তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন রকস্টার সাউন্ডের নতুন 30 স্টার সেকেন্ড ফিল্ড ভাড়া কাটছে হচ্ছে রকস্টার সাউন্ডের নিজেদের গ্রামে জলযাত্রা উপলক্ষে। তো এটি হচ্ছে মেমারি কাঁপাস ডিগ্রি, সকলেই জানেন। তো এরপর পরপর ভাড়া আছে। এরপর ভাড়া যাবে হচ্ছে 28শে ভাদ্র ধনেখালি তালবোনা থেকে ফিল্ড খুলে চলে আসবে পান্ডুয়া পাথরঘাটা থেকে আবার ফিল্ড খুলে চলে আসবে পাড়হাটি পাতরা গ্রামে। তো ওখানে কম্পিটিশান আছে 2 আশ্বিন তারিখে। আপাতত সেকেন্ড ফিল্ডের রোড শোটি দেখতে থাকুন। আমি তার বাড়ির 5 কিলোমিটারের মধ্যেই দাঁড়িয়ে আছি। বাবু যদি কম্পিটিশন করার ইচ্ছা থাকে সামনে আসতে বল, আমি তোদের জায়গায় দাঁড়িয়ে তোদের সামনে